আজকে আমরা আইএসএসবি এর পার্সোনালিটি টেস্টে WAT এর কিছু ওয়ার্ড দিয়ে সেন্টেন্স মেক করা শিখি। ওকে, যেহেতু আইএসএসবিতে আমাদেরকে ইনস্ট্যান্ট কোনো ওয়ার্ড দেওয়া হয় এবং ওয়ার্ড দেওয়ার পরে ওয়ার্ডটা দেখেই আমাদেরকে কোনো একটা সেন্টেন্স মেক করতে হয়, এখানে কিন্তু আমাদের উচিত অবশ্যই একটা থটফুল একটা সেন্টেন্স লেখা। দ্যাট মিনস কোনো একটা ওয়ার্ড নিয়ে আমি কি চিন্তা করি সেটা বেসিক্যালি লেখা। চলো এখন আমরা শিখি যে আমরা কোনো ওয়ার্ড দিয়ে কী লিখতে পারি। ধরো ইফ আই টক অ্যাবাউট দিস মাউস অ্যাট ফার্স্ট, সো মাউস নিয়ে কী বলা যেতে পারে? মাউস নিয়ে আমরা বলতে পারি যে মাউস হেল্পস টু কন্ট্রোল দ্য কম্পিউটার। ওকে, দেন ধরো এখানে আছে ডায়েরি। ইফ আই টক অ্যাবাউট দিস ডায়েরি, ডায়েরি নিয়ে কী বলা যেতে পারে? ডায়েরি নিয়ে আমরা বলতে পারি ডায়েরি কিপস আওয়ার মেমোরিজ, বা ডায়েরি কিপস আওয়ার ইনফরমেশন, বা অথবা ডায়েরি প্রিজার্ভস আওয়ার ইনফরমেশনস, এরকম কিছু বলা যেতে পারে। দেন আফটার ইফ আই টক অ্যাবাউট মোবাইল ফোন, দেন মোবাইল ফোন নিয়ে কী বলা যেতে পারে? বলতে পারি যে মোবাইল ফোন বা মোবাইল হেল্পস টু কমিউনিকেট, অথবা মোবাইল ইজ এ গ্রেট ইনভেনশন অফ সায়েন্স, রাইট? দেন আফটার এটা বলা যেতে পারে যে মোবাইল মেক্স আওয়ার কমিউনিকেশন মোর ইজিয়ার। ওকে, দেন আমি বলতে পারি ধরো একটা পারফিউম নিয়ে। ওকে, সো পারফিউম নিয়ে কী বলা যেতে পারে? পারফিউম নিয়ে বলতে পারি পারফিউম চার্মস আওয়ার মাইন্ড, রাইট? সো এরকমভাবে আমরা কিন্তু যে কোনো একটা ওয়ার্ডকে নিয়ে কী চিন্তা করি সেটা যদি এখানে লিখে ফেলি তাহলেই হবে। সো এরকম আরও বিভিন্ন ওয়ার্ড নিয়ে কী লেখা যায় বা বলা যেতে পারে সেটা শিখতে তুমি আমার ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে রাখো এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সো দ্যাট ইউ উইল গেট দিস টাইপ অফ মোর ভিডিও। থ্যাংক ইউ।